हेलो सबाई के वेलकम टू आजकल भिडियोते। तो भिडियोते देखो कि मोबाइल दिए टाइपिंग मासे हैंडसम एक अमाउंट जेनारेट करबें और मोबाइल दिए टाइपिंग इनकम करार्जन सब चे सहज माध्यम हे कैप्चा टाइपिंग काज करा। सूतरा क्यों कैप्चा टाइपिंग इनकम करबें समस्त किछु स्टेप बाय स्टेप देखिए दिब एवं कैप्चा टाइपिंग इनकम करार्जन वन अफ द बेस्ट एक वेबसाइटर साथे परिचय करिए दिब। प्रथम प्रमाण सह देखिए दीची। तो अपनारा देखते कैप्चा टाइपिंग अलरेडी वेबसाइट के कत टा इनकम कर पेमेंट लिस्ट अपनी इन्हें देखते एकदम उपरे अपनी देखते 7 days टॉप वर्कर मान गत 7 दिन के कत टा इनकम कर पेमेंट लिस्ट अपनी इन्हें फिल्टर हिसाब से देखते प्रथम देखते $56 द्वितीयत $52 और तृतीयत $52 जिन्हें बांग्लादेशी एक भाई। सो अपनी निश्चय बुझे गेन जो अपनी कैप्चा टाइपिंग वेबसाइट के भलो एक अमाउंट जेनारेट करतेबेंटी अपनी भलोभ कैप्चा टाइपिंग क्या करते यतक्षण पर्त वेबसाइट नहीं आलोचना करी से ही वेबसाइटर नाम हे megatypers.com। megatypers.com नाम अने शुने कारण कैप्चा टाइपिंग इनकम करार्जन वन अफ द बेस्ट एक वेबसाइट हे megatypers.com। देखते इजी जॉब इजी मानी एवं साइटे काज करे अपनी प्रति मासे $200 इनकम करते पारबेन खूब इजिली शुधुमात्र कैप्चा टाइपिंग करे। सो megatypers.com ए किभाबे कैप्चा टाइपिंग करे इनकम करबेन समस्त किछु देखिए दिब जस्ट भिडियोटा सम्पूर्ण देखते थाकेन। सो आपनी जदि कैप्चा टाइपिंग करे इनकम करते चान ताहले अवश्यई megatypers.com ए भालोभाबे एकटा अकाउंट क्रिएट करते होबे और अकाउंट क्रिएट करार जन्य अपनी जेको नतून एक टैब ओपन करबें दें अपनी सार्च करबें megatypers। जस्ट megatypers लिखे जो अपनी एंटार बटन हिट करें तो सर्वप्रथम एक वेबसाइट पे जा megatypers। जस्ट ये क्लिक करबें और क्लिक करार संगे संगे से ही वेबसाइटे चले आसबें और एकदम ऊपरे देखते पाबें फ्री साइन अप। जस्ट फ्री साइन अप एक क्लिक करबें और साइन अपे क्लिक करार संगे संगे देखते पाबें अपनार सामने किछु इंटरफेस चले जेखने इमेल एड्रेस पासवर्ड এবং কিছু পার্সোনাল ইনফরমেশন দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। সো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড এবং নেম দিয়ে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো এই অপশনগুলো আমি দিয়ে দিচ্ছি। সো আপনারা দেখতে পেলেন প্রথমে আমার ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড এবং আমার নাম দেওয়ার পর আমি চলে আসবো পেমেন্ট টাইপে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং কারণ পেমেন্ট টাইপটা আপনাকে এখানে যেটা সিলেক্ট করবেন সেই পেমেন্ট গেটওয়ের মাধ্যমেই আপনার উইথড্র চলে আসবে। सो एखे अपनी 5 गेटवे देखते प्रथम हे पेपाल वेस्टार्न यूनियन परफेक्ट मानी वेब मानी बिटकॉइन लाइटकॉइन। सो हमें जेहतु बांग्लादेशी अवश्य यान बिटकॉइन अथवा लाइटकॉइनर माध्यम उद्यो दीते हो। सो तरह अपनी बिटकॉइन अथवा लाइटकॉइन सिलेक्ट करते करें। सो हमें यान जस्ट लाइटकॉइन सिलेक्ट कर दीची। सो लाइटकॉइन सिलेक्ट कर देवर संगे संगे देखते अकाउंटे जो $1 हो जाए तक हमारे लाइटकॉइन वॉलेट एड्रेसे $1 सरसरि चले आसें। दैट्स मीन आपनर अकाउंटे $1 ऊपरे हो गई सरसरि आपनर लाइटकॉइन वॉलेट एड्रेसे आपनर अमाउंट ट्रांसफार हो जाए उइथड्र हो जाए। तो अब कथा हे जर मूलत लाइटकॉइन बिटकॉइन अकाउंट नहीं तरज रखी अपनारा खूब इजिली ट्रस्ट वॉलेट अकाउंट क्रिएट करबें और ट्रस्ट वॉलेट अकाउंट क्रिएट कर लेनी बिटकॉइन और लाइटकॉइनर विभिन्न धरण वॉलेट एड्रेस पे जाट एड्रेस व्यवहार कर अपनी खूब इजिली एखान उद्यो नीते और जर ए ट्रस्ट वॉलेट अकाउंट क्रिएट कर तरज अलरेडी हमें क्यों ट्रस्ट वॉलेट अकाउंट क्रिएट करते हैं समस्त किसू भिडियो बुझे दिए भिडियो अवश्य देखे आसें और एक अकाउंट क्रिएट करें और भिडियो लिंक हमारे भिडियो डिस्क्रिप्शन देव थको से खान क्लिक कर अपनी ट्रस्ट वॉलेट एक अकाउंट क्रिएट करें तो लाइटकॉइनर वॉलेट एड्रेस पे जा। सो हमार जेहतु अलरेडी अकाउंट क्रिएट कर आज जार जो जस्ट लाइटकॉइनर वॉलेट एड्रेस एखान कपि कर लपि करार पर जस्ट हमें ये पेस्ट कर देव। ओके सो एट पेस्ट कर देवर परवर्ती हे इनविटेशन कोड। सो ये अवश्य इनविटेशन कोड दीते हैं। सो अपारा जेहतु नतून अकाउंट क्रिएट करबें तर अवश्य आपके गूगल के इनविटेशन कोड नीते से ही क्षेत्र में आपनी जी नतून एक टैब ओपन कर सार्च करें megatypers इनविटेशन कोड ताहले असंख्य वेबसाइट पे जा वेबसाइटगुलर मध्य मूलत अलरेडी आगे के इनविटेशन कोड देवा आज है। सो प्रथम जो वेबसाइटा से ओपन कर लमें देखते इन्हें ह्यूज परमाण इनविटेशन कोड देवा आज है अपनी चाहले यगल यूज करते पाबें अथवा अपनी सार्च कर ले पे जा। तो हमें एखान प्रथम जो इनविटेशन कोड F054 जस्ट ये इन्हें व्यवहार करी हमारे। सो जस्ट हमें F054 एखान दिए दिलम
দিয়ে দেওয়ার শেষ হলে জাস্ট নিচে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট, এখানে বলা হচ্ছে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপস এখানে প্রমোট করা হয় না। তো এটার মধ্যে জাস্ট রাইট ক্লিক করে আপনি আই এম নট এর ওপরে ক্লিক করবেন এবং সম্পূর্ণ কিছু শেষ হলে জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। ওকে, তার আগে জাস্ট আমি এখান থেকে ক্যাপচারটা এন্ট্রি করে নিয়েছি। তো ক্যাপচারটা এন্ট্রি করে নেওয়ার পর জাস্ট রেজিস্টার একটা ক্লিক করে দিবেন। সো এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ হলে আপনি সমস্ত ইনফরমেশন দেখতে পারবেন, বর্তমানে পে আউট রেট কত রয়েছে। সো বর্তমানে 1000 MS কত পে আউট রয়েছে এই অপশনগুলো জাস্ট আপনি এখানে দেখতে পারবেন, এগুলো আপনি নিজে থেকে দেখে নেবেন। বাট কাজ করার আগে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যে পেমেন্ট মেথড বা গেটওয়ে সিলেক্ট করেছেন সেই পেমেন্ট মেথডে কিন্তু আপনার উইথড্র অবশ্যই হবে, যেহেতু আপনি লাইট কয়েন ইউজ করেছেন। তো লাইট কয়েন ওয়ালেট অ্যাড্রেসেই আপনার যে ব্যালেন্সটা থাকবে $1 হবে, তখন সরাসরি আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, এখানে এক্সট্রা কোনো কিছু করতে হবে না। তো আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে হচ্ছে স্টার্ট অর্ডিং এ আপনি ক্লিক করলেই সরাসরি স্টার্ট কিন্তু হয়ে যাবে। বাট কাজ শুরু করার আগে আপনাকে একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আপনি কিন্তু যখন ক্যাপচার টাইপিং শুরু করবেন তখন কিন্তু সেটা শেষ করা যাবে না, মানে 1000 ক্যাপচার এন্ট্রি করার পর আপনার অ্যাকাউন্টে $40 অ্যাড হবে, মানে বর্তমানে কিন্তু 1000 ক্যাপচার জন্য $40 অ্যাড দিবে আপনার অ্যাকাউন্টে। সো জাস্ট আপনি স্টার্ট অর্ডিং এ ক্লিক করে 1000 ক্যাপচার পূরণ করবেন, তাহলে কেবল আপনার অ্যাকাউন্টে $40 অ্যাড হবে। এভাবে আপনি যত ইচ্ছা তত ক্যাপচার টাইপ করতে পারবেন। সো জাস্ট আমি স্টার্ট অর্ডিং এ ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। সো স্টার্ট অর্ডিং এ ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার সামনে কিছু ক্যাপচার চলে এসেছে, সেগুলোকে আমাদের পূরণ করতে হবে বা এন্ট্রি করতে হবে। ওকে, আপনার নেট স্পিড যত ভালো হবে তত ভালো সার্ভিস পাবেন। সো দেখতে পাচ্ছেন লোডিং নেক্সট ইমেজ, জাস্ট এখানে এরকম কিছু ইমেজ আসবে বা যে ক্যাপচাগুলোকে আপনাকে এন্ট্রি করতে হবে। ওকে, এবং আপনার ব্যালেন্স কিন্তু এইখানে দেখতে পারবেন, ইউর কারেন্ট ব্যালেন্স হচ্ছে এইখানে এবং বর্তমান ব্যালেন্সটা এইখানে দেখতে পারবেন, এভরিথিং। তো দেখতে পাচ্ছেন আমার একটা ক্যাপচা কিন্তু অলরেডি চলে এসেছে, এখানে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন সেটা 15 সেকেন্ডের মধ্যে আমাদের সাবমিট করতে হবে, এবং আপনি যদি না পারেন সেটা এখান থেকে ডোন্ট নো দিয়ে দিবেন। ওকে, তাহলে নতুন আরও একটা ক্যাপচা আসবে। বাট আপনি কখনো এখানে ভুল ইনফরমেশন দিবেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট অবশ্যই ব্যান্ড হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন 15 সেকেন্ড সময় চলে এসেছে এবং এখানে আমাদের যে ক্যাপচাটা সেটা কিন্তু লোডিং হচ্ছে। ওকে, তো নির্দিষ্ট একটা সময় পরপর আপনার ক্যাপচাগুলো আসবে এবং সমস্ত ইনফরমেশন আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যাপচা আসছে 8, তারপর হচ্ছে 6, 2, 4, 3, 5, 1 দিয়ে জাস্ট সাবমিট আনসারে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। এবং পরবর্তীতে নতুন আরও একটা ক্যাপচা আসবে, দেখতে পাচ্ছেন 37 + 37। তো জাস্ট আমি এখান থেকে কী করবো, 37 দিয়ে সাবমিট আনসারে ক্লিক করব। এভাবে আপনার যে ক্যাপচাগুলো আছে সেগুলো পূরণ করতে হবে। তো পরবর্তীতে দেখতে পাচ্ছেন কে এবং হচ্ছে কিউ। ওকে, সো জাস্ট এটা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে কিউ, দিয়ে সাবমিট আনসারে ক্লিক করলাম। তো আমি যেভাবে ক্যাপচাগুলো এন্ট্রি করছি ঠিক সেমভাবে আপনার এই ক্যাপচাগুলো এন্ট্রি করতে হবে, এবং কোনো ক্যাপচা যদি আপনি না বুঝেন তাহলে ডোন্ট নো দিয়ে দিবেন, বাট কখনোই ফলস ইনফরমেশন দেওয়া যাবে না। ওকে, সো যেইগুলো আপনি না পারবেন জাস্ট ডোন্ট নো দিয়ে দিবেন, এবং আপনার যে বর্তমান ব্যালেন্স সেটা কিন্তু একদম উপরে দেখতে পারবেন। সো এখানে Z158 চলে এসেছে, জাস্ট আমি এটা দিয়ে সাবমিট আনসারে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টে অ্যামাউন্ট যোগ হওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন ইউর ব্যালেন্স এত পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে আপনি কীভাবে এখানে কাজ করবেন। ওকে, সো এখানে দেখতে পাচ্ছি ইউর কারেন্টলি পে রেট হচ্ছে 0.40 সেন্ট, মানে 1000 ক্যাপচার জন্য আমাদের অ্যাকাউন্টে $40 অ্যাড হবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে কীভাবে এই ধরনের কাজগুলো করতে হয়। ওকে, এখানে যে ক্যাপচাগুলো থাকবে জাস্ট সেম টু সেম এখানে দিয়ে সাবমিট আনসারে ক্লিক করবেন, আর আপনি যদি কোনো অপশন না বুঝেন তাহলে ডোন্ট নো দিয়ে দিবেন, এবং আপনি যদি এটাকে স্টপ করতে চান তাহলে জাস্ট এখান থেকে সাবমিট অ্যান্ড পজ ক্লিক করবেন। সো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক সেমভাবে আপনি এই ক্যাপচা এন্ট্রিগুলো করবেন, তাহলে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। এবং আপনি যখন এখান থেকে আর্নিং করবেন তখন অবশ্যই উইথড্র দিতে হবে, তার জন্য জাস্ট এখানে দেখতে পাবেন প্রোফাইল অ্যান্ড পেমেন্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। আর আপনার অ্যাকাউন্টে যখন $1 হয়ে যাবে তখন সরাসরি আপনার লাইট কয়েন বা যেই গেটওয়ে সিলেক্ট করেছিলেন সেই গেটওয়ের মধ্যে কিন্তু আপনার পেমেন্টটা উইথড্র হয়ে যাবে। এইটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কিছুই আসে না, প্রশ্নই ওঠে না, আপনি খুব ইজিলি এখান থেকে আপনার যে ব্যালেন্সটা সেটা উইথড্র দিতে পারবেন।
সো এই বিষয়ে যদি আপনারা কোথাও না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।